আজ শ্রাবণ ঘন বাদল দিনে তোমাকে সরি বিষণ্ণ মনে, কবির সুরে কবির গানে বাজল বীণা করুণ তানে। রবি গেছে চলে দিয়ে ফাঁকি, সজল হলো আজ সবার আঁখি। তোমার চরণ চিহ্ন ছুঁয়ে চলেছি পথে নীরব হয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের আজকের নিবেদন কবি প্রণাম। রত্নদীপা দত্তের লেখা ভালো লেগেছে, তার লেখার কিঞ্চিত অংশ সংযোজন করেছি। যখন মুখে আধো আধো কথা ফুটেছে, হাতে পেয়েছিলাম সহজ পাঠ। কুমোর পাড়ার গরুর গাড়ি কবিতাটা স্কুলে মুখে মুখে পড়ে পড়ে মুখস্থ করেছিলাম। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, পেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপারে নকশা কাটা। ঝাঁঝরি কড়া বেড়ি হাতা, শহরের থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষের মেয়ে, অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। ভোজপাটের সাদা কালো ছবিগুলো দেখে কী যে মজা পেতাম কি বলবো। এরপর শিখলাম বীরপুরুষ, সে কি উৎসাহ সকলের। ভাবতাম যদি কখনো সুযোগ পাই মাকে বাঁচানোর, ঝাঁপ দিয়ে লড়াই করব, হারাবো সকলকে। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলে মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই, ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতেই মাঠ গিয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা ডাক আসতেছে ডাক পেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় কেন মা করো। হাতে হাত লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা যাবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর। এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হারে রে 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 রে। তুমি বললে যাস রে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা কেনই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাবতো
সুখে খোকা ছিল মায়ের কাছে। স্কুলের ফাংশনে বন্ধুদের সাথে হাত ধরে গাইলাম, আয় তবে সহচরী। তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান অন্তবে না সপ্তম সুরে বাঁধ তবে টান পাশরিব ভাবনা পাশরিব যাতনা রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ অন্তবে বিনা সপ্তম সুরে বাঁধ তবে তান ঢালো ঢালো শশধর ঢালো ঢালো যোচনা সুমিরন বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। এভাবেই আমার পরিচয় রবি ঠাকুর তোমার সাথে। জন্মদিন, পয়লা বৈশাখে, 22শে শ্রাবণ, কত কথার মালা গেঁথেছি তোমায় ঘিরে। দই দই ভালো দই। দইওয়ালা, ও দইওয়ালা, রাখছো কেন? দই কিনবে? আমি যদি তোমার সাথে চলে যেতে পারতাম তো যেতুম। সেবার জ্বরে অনেক দিন ভুগেছিলাম, স্কুলে যেতে পারতাম না। দুপুরে জানলার শিক ধরে তাকিয়ে বসে থাকতাম আর নানা ফেরিওয়ালাকে যেতে দেখতাম। মনে হতো তখন বোধহয় আমি সেই অমল। এই আমার শৈশব, কে ভুলতে পারে অমল ও দইওয়ালার কথা? তারপর আস্তে আস্তে বড় হলাম, আর তোমার সাথে পরিচয় বাড়তে লাগলো। গল্প, কবিতা, উপন্যাস, গান, নাচ, জীবন জুড়ে শুধুই তুমি। সেবার কলেজের অনুষ্ঠানে করলাম চিত্রাঙ্গদা। হে কৌন্তেয়, ভালো লেগেছিল বলে করেছিনু নিবেদন এ সৌন্দর্য পুষ্পরাশি চরণ কমলে। নন্দন কানন হতে তুলে নিয়ে এসে বহু সাধনায় যদি সাঙ্গ হলো পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের ডালি ফেলে দিই মন্দির বাহিরে। এইবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে। আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী। বহু আবরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা। প্রত্যাখ্যান করেছিলে তারে, ভালোই করেছ। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিঁধিত তাহার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ। তারপরে পেয়েছিনু বসন্তের পরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছিনু শ্রান্ত করি বীরের হৃদয়ে ছলনার ভারে, সেও আমি নহি। আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্যা রমণী। পূজা করি রাখিবে মাথায়, সেও আমি নই। অবহেলা করি মোরে রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, দুরূহ চিন্তার যদি অংশ দাও, যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে, যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে তবে পরিচয়। আজ শুধু নিবেদি চরণে, আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। ভালো লাগা, ভালোবাসা, রাগ, দুঃখ, অভিমান সব কিছুতেই তোমাকে পেতাম। বইমেলা থেকে গীতাঞ্জলি কিনে আনলাম, আর জন্মদিনে পেলাম গল্পগুচ্ছ। আমার পড়ার নেশা বাড়তেই লাগলো।
যৌবনে চোখের বালি, নৌকা ডুবি কতবার পড়েছি। প্রেম, বিরহ, বিচ্ছেদ সব কিছুর মধ্যেই তোমার গানকে পেতাম, তোমাকে, শুধু তোমাকে। এরপর আরো বড় হলাম, জীবন আরো জটিল হলো, সংসার হলো, ব্যস্ততা বাড়লো, কিন্তু তুমি থাকলে সেই তোমার জায়গায়। তাই ভালো লাগা না ভালো লাগায় আমি আজও গেয়ে উঠি, এসো শ্যামল সুন্দর আনো তব তাপহরা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যতীত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যতীত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, আনো সাথে তোমার মন্দিরা চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, আনো সাথে তোমার মন্দিরা চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিণী, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিণী, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু শ্যামল সুন্দর, ঈশ্বর শ্যামল সুন্দর। যত বড় হয়েছি বুঝেছি কাবুলিওয়ালার মতো তোমারও একটা ঝুলি আছে, আর তাতে যতবার হাত ঢোকাই পরশ পাথর পাই। দেশপ্রেম, প্রেমিকের প্রেম, বন্ধুত্বের বন্ধন, সন্তান স্নেহ আর ঈশ্বরকে খোঁজার চেষ্টা, এসব কিছুই আমি আর বোধ করি সমগ্র বাঙালি জাতি তোমার থেকেই শিখেছি। সবশেষে তাই বলি, শেষের কবিতা থেকে, আমাদের এই জাগতিক ভালোবাসা ঠিক একটা মহাসমুদ্র, তোমার গভীরতা অসীম, তোমাকে ঘরের এই চার দেওয়ালের মাঝে বাঁধা যায় না, তোমাকে পেতে গেলে ওই সাগরে ডুব দিতে হবে, আর সেখানেই পাওয়া যাবে অমৃত রসের সন্ধান। আর তাই তো আজ গাই, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, তবু মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে,
তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, ও মনি ও মুখ হেরি সরমেশে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এই সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। প্রণাম নিও রবি ঠাকুর।